এই ফলটি কোথাও চোখে পড়লেই চুপ করে তুলে নিন, কারণ কোটি টাকার দামি এই ফল। এই ফলটা এতটাই উপকারী যে যেখানে দেখবেন রাস্তার ধার থেকে ছিঁড়ে আপনার পকেটে নিয়ে নিন। বন্ধু, এই ফলটি সাধারণত জন্মায় আগাছার মধ্যে, রাস্তার ধারে, জঙ্গলে। গ্রামগঞ্জের মানুষ এই ফলটির সাথে অনেকটাই পরিচিত। এই ফলটিকে বলা হয় হীরের থেকেও দামি বন্ধু। কেন, সেটা এই ভিডিও দেখলে জানতে পারবেন। আসলে এই ফলটার নাম ফটকা ফল। হ্যাঁ, এই ফটকা ফল নামেই সাধারণ লোকরা চেনে।